আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং। কারণ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টিউশনের নাস্তা। আমি যেহেতু স্টুডেন্ট পড়াই, তো অনেক সময় আমাকে অনেক ধরনের নাস্তা দেওয়া হয়। তো অনেকে আবার বলবেন কিভাবে আমি টিউশনের নাস্তার শুট করলাম যে এত নির্লজ্জ কিভাবে? আমি সব বাসায় শুট করিনি। যাদের সাথে আমার অনেক ভালো সম্পর্ক সেটাই শুট করেছি। এই যে রসমালাইটা খেতে দিয়েছিল যে স্টুডেন্টের মা, সে আমার সম্পর্কে বড় বোনের মতো হয়। অনলাইনেই পরিচয়, বাট তার সাথে আমার অনেক ভালো সম্পর্ক। তাদের বাসায় এটা খেয়েছিলাম। আর এই যে এই চাটা দেখতে পাচ্ছেন, এটা আমার নিউ একটা স্টুডেন্ট বানিয়ে দিয়েছিল। ও ইন্টারে পড়ে। আর ওর হাতের চা এত মজা লেগেছিল। আমি অবাক হয়েছিলাম ওর হাতের চা খেয়ে যে এত ভালো চা বানায়। আর এই মিষ্টিটা দেখতে পাচ্ছেন, এটা ওর বাবার দোকানেরই মিষ্টি। ওদের মিষ্টির দোকান আছে। মানে এটা হচ্ছে প্যারা সন্দেশ। এটাও কিন্তু অনেক মজা। প্যারা সন্দেশ এমনিতেই অনেক মজা লাগে। এইখানে যে মিষ্টির প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, এটা আমার স্টুডেন্ট সুবাইতাদের বাসায়। ওদের বাসায় গেস্ট এসেছিল। তখন আমাকে ১ গাদা মিষ্টি দিয়েছে। মিষ্টিগুলা প্রচন্ড মিষ্টি ছিল। এগুলা খুব সম্ভবত ফুলকলির মিষ্টি ছিল। আর এই যে এই চিকেন পুলিটা, এটা আমি এর আগেও অনেকবার খেয়েছি। এটা বাসায় বানানো না। এটা একটা দোকানের, বাট এটা অনেক মজা। আমি আমার স্টুডেন্টকে জিজ্ঞেস করেছি যে এটা কোত্থেকে নিয়ে আসে। কারণ এটা আমি নেক্সট এ আপনাদের ভ্লগে দেখানোর চেষ্টা করব। ভিতরে চিকেন পেঁয়াজ-টেয়াজ দেয়া থাকে। টেস্টটা অনেক ভালো। সমুচাটাও অনেক মজা লাগে। অনেকটা চিকেন পুলির মতোই। অ্যাজ ইউজুয়াল দোকানের যে সমুচা হয় এটা থেকে একটু ডিফারেন্ট ছিল। এটা খেয়েছিলাম প্রিয়ন্তীদের বাসায়। আর এই যে এই বিরিয়ানিটা, এটা সুবাইতাদের বাসায় আমাকে জোর করে খাওয়ানো হয়েছিল। বাট টেস্ট কিন্তু ছিল মাশা